Assalamu alaikum viewers, I am Mahmoud Al Hassan and welcome to my channel Faridpur Astro Science. So viewers, aaj ke amra je topic ta niye alochona korbo, ei topic ta ekta requested topic. Jodio ei topic ta niye ashole video korar iccha amar onek diner chilo, to bibhinno kaaje ebong bibhinno video toiri korte korte ei topic ta onekta hariye geche. To ajke ami apnader jonno ei topic ta niye alochona korbo ebong जे भाई रिक्वेस्ट करसन ओमर फारूक भाई तो ओनार रिक्वेस्टे हलो वीडियो तैरी करते तो ब्यापार हलो जे जालेर काठी आसले कि काज करे विभिन्न क्षेत्र देखी अने जालेर काठी धारण करें जालेर काठी ता धारणे आसले सुविधा आछे कि नाई विषयटा निये आजकेर आमादेर टपिक तो टॉपिक आलोचना करार आगे एक बेपार बोले जदि आपन मैं प्रयोजन एम को टपिक जदि आपन का थे जे जिनटा अपना जानते चाचन जे जिनटा जाना अपन अनेक बस प्रयोजन मन करते हैं क्योंकि जानते पर ना जस्ट नीचे कमेंट बक्से अपना टपिक लिखभन जो विषयट सम्पर्केंते चाहिए जदि एस्ट्रोलजी रिलेटेड टपिक है এবং যদি আমি মনে করি যে টপিকটা আসলে জানাটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই আমি তার উপরে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ তো ভিউয়ার্স চলেন আজকে টপিকটা নিয়ে আমরা আলোচনা করি জালের কাঠি ব্যবহারে আসলে কোনো ধরনের কোনো সুবিধা সুযোগ আছে কিনা এই বিষয়টাই হচ্ছে আজকের আমাদের টপিক জালের কাঠি যদি আপনি ব্যবহার করতে চান যদি এমন হয় যে আপনার लग्न चार्टे अपना राशि अपना हस्तरेखाए शनिग्रह निचस्त शनिग्रह शत्रु राशि अवस्थान करते शनि आपके पीड़ा दिच्छे शनिर कारण अपनी नाना रकम प्रॉब्लेम फेस करते हैं जाले काठी का अवश्य व्यवहार करते क्षेत्रटाई बलार एक विषय जे शनि जदि आपनार जन्मकुंडली खराब अवस्था थे ये विषय अपन आगे भलोक बुझते हैं शनि जदि आपनर जन्मकुंडली खराब अवस्था थे से क्षेत्र में कखई आपनारा नीला के व्यवहार करतेबें ना अने कथाटा शनि खराब आसे एक नीला व्यवहार करते देखें ये विषय अपन आगे क्लियर बुझते हैं शनि आपनर खराब आपनर शनि ग्रहटा खराब अवस्था आपनी जदि नीला के व्यवहार करें नीला स्टोन के आपनी जो व्यवहार करें अपना से खराब ग्रहटा कि भलो है ना आपके ये बेपार खूब क्लियरलि बुझते हैं जे ग्रह खराब से ग्रहर स्टोन कखनो धारण करा जाए ना अपना शनि ग्रह खराब सूतरा आप शनि स्टोन व्यवहार करते हैं ये कखनो होते पारे ना তাহলে আপনার খারাপ গ্রহকে আপনি বুস্ট করলেন আপনার খারাপ গ্রহকে আপনি শক্তি বেশি দিলেন সো আপনার খারাপ গ্রহটা আরো বেশি অ্যাক্টিভ হয়ে গেল সো তখন কি হলো আপনার খারাপ গ্রহর থেকে যে খারাপ প্রভাবটা আপনি পাচ্ছিলেন সেই খারাপ প্রভাবটা আপনার আরো বেড়ে গেল তো এই ক্ষেত্রটায় আপনি নীলা ব্যবহার করতে পারবেন না এই ক্ষেত্রটায় আপনি সুলেমানি আকিককে ব্যবহার করতে পারেন কিংবা জালের কাঠিকে আপনি ব্যবহার করতে পারেন এখন আমরা এই বিষয়টা নিয়ে কয়েকটা বিষয়ে কথা বলি যে জালের কাঠিকে ব্যবহার করার ফলে কি কি সুবিধা আমরা পাবো তার আগে জালের কাঠি কারা ব্যবহার করবেন কারা বুঝবেন কিভাবে বুঝবেন যে আপনার শনি গ্রহ আসলে খারাপ অবস্থায় যাচ্ছে আপনার শনি গ্রহই খারাপ এটা আপনি কিভাবে করে বুঝবেন প্রথম ব্যাপার যদি আপনি দেখেন যে আপনার धार देना कर्ज यो धीरे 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 बेड़े चले विषय आपके एक जिन बुझते हैं शनि प्रभाव आपनर धार देना कर्ज धीरे धीरे बाढ़ जो राहुल प्रभाव है से खूब द्रुत एक लाफे बाढ़ राहुल प्रभाव और शनि प्रभाव अनेक काछाची विषय के आपके आगे एक बुझे नीते शनि कारण धरें आपनर लाइफ ग्राफ जदि नीचे दिखे नामे धीरे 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 धीरे, धीरे नीचे दिखे नाम राहु प्रभावे जदि नामे एक बारे नाम राहु जो आपके दिवे तक एक बारे अपन ग्राफ्टा शाट कर उपरे उठे जाए शनि जो आपके दिवे तक धीरे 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 स्टेप बाय स्टेप आपनी उठबें
এই বিষয়টা আপনাকে আগে ভালো করে বুঝে নিতে হবে। অনেকে শনি এবং রাহু এই দুইটার প্রভাবকে বুঝতে পারে না। দেখা যায় রাহুর প্রভাব, খারাপ প্রভাব সে শনির প্রতিকার নিচ্ছে, সো এই ক্ষেত্রে ভালো বেনিফিট আপনি কখনোই পাবেন না। আর জালের কাঠিকে অনেকে শনির সাথে রাহুকে ধরে যে শনি এবং রাহুর দুইটার উপকার করে, কিন্তু এই কথাটা ভুল। আপনি জালের কাঠি থেকে শুধুমাত্র শনির কুপ্রভাবকে আপনি কাটাতে পারবেন, এবং এই বিষয়টা আমি পরবর্তীতে এই ভিডিওতেই বিশ্লেষণ করার চেষ্টা করব। তো আগে আমি বিষয়টা বলি যে যদি আপনাদের ধার কর্জ এই জিনিসগুলো আপনাদের কন্টিনিউ হতে থাকে, ডে বাই ডে ইনক্রিজ হতে থাকে, যদি কোনোভাবেই আপনাদের ধার কর্জ না কমে, এক জায়গা থেকে ধার করতেছেন আরেক জায়গা থেকে ধার নিয়ে এই ধার শোধ করতেছেন, আরও দুই জায়গায় আপনার ধার হচ্ছে, ওই দুই জায়গা শোধ করছে যে আরও চার জায়গায় আপনার ধার হয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আপনার লাইফে শনি খুব বড় ধরনের ইম্প্যাক্ট আপনার লাইফে ফেলছে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এরপরে যদি এমন হয় মামলা মোকদ্দমা কোর্ট কাচারি আপনার পিছু কিছুতেই ছাড়তেছে না, আপনি ভালো মানুষ, আপনি ভালোভাবে চলাফেরা করেন, আপনার উপরে মামলা মোকদ্দমা হওয়ার কোনো চান্স নাই, কিন্তু এরপরেও কন্টিনিউ আপনার সাথে মামলা মোকদ্দমা এই ধরনের সমস্যা হচ্ছে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার শনি খারাপ। যদি এমন হয় যে ঘন ঘন আপনার ঘরের যে বৈদ্যুতিক যে লাইন, এই লাইনে ঘন ঘন ডিস্টার্ব দিচ্ছে, যদি এমন হয় যে আপনার যে ঘরের ইলেকট্রিসিটি যেটাকে আমরা বলতেছি, যে আপনার ঘরের লাইট ঘন ঘন কেটে যাচ্ছে, আপনার ঘরের অন্যান্য ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো দ্রুত নষ্ট হচ্ছে, আপনি একজন ইলেকট্রিশিয়ান আনতেছেন বা ঘন ঘন ইলেকট্রিশিয়ান দেখাচ্ছেন, কিন্তু তারা বলতেছে যে না আপনার ইলেকট্রনিক ডিভাইসের প্রবলেম বা আপনার ইলেকট্রিসিটিতে আসলে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে হয়তো আপনার শনি খারাপ। তো এই ক্ষেত্রটায় আসলে এই জিনিসটা আসলে শনি এবং রাহু দুইটার ক্ষেত্রে দেখা যায়, অনেক সময় রাহুর ক্ষেত্র হয়, যে শনির ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। যদি এমন হয় যে আপনার সাথে কন্টিনিউ মানুষের বিরোধ হচ্ছে, আপনি যতবারই মানে বিরোধ থেকে বের হতে চাচ্ছেন, আপনি বিনা কারণে অকারণে মানুষ আপনার উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, অকারণে মানুষের সাথে আপনার গ্যাঞ্জাম বেঁধে যাচ্ছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে নিঃসন্দেহে আপনার শনি খারাপ। তো শনি যদি খারাপ হয়, একবার যদি আপনার জীবনে শনির ব্যাড ইম্প্যাক্ট আপনার জীবনে যদি পড়া শুরু করে, তাহলে আপনি কনফার্ম থাকতে পারেন যে আপনি এই শনি যদি প্রতিকার না নেন তাহলে আপনি কখনো উঠতে পারবেন না, আপনার জীবন আস্তে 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 শেষ হয়ে যাবে। এছাড়া যদি আপনার কন্টিনিউ অসুখ হচ্ছে, এমন ডিজিজ যে ডিজিজটা ধরা যাচ্ছে না, তাহলে আপনি ধরে নেবেন এটা শনি অথবা কেতু, এই দুটার যে কোনো একটার কুপ্রভাব আপনার জীবনে আছে। আপনাকে আপনি বারবার ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারের কাছে আপনার সমস্যাকে বলতেছেন, ডাক্তার বিভিন্ন টেস্ট দিচ্ছে, সেই টেস্টগুলো করানোর পরে দেখা যাচ্ছে আপনার শরীরে কোনো রোগ নাই, কিন্তু আপনি ফিল করতেছেন আপনার জীবনটা মানে কি বলে যে আপনার জীবনটা একদম মানে বিতৃষ্ণার জীবনে পরিণত হচ্ছে। আপনার রোগকে ডাক্তার আইডেন্টিফাই করতে পারতেছে না, কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে আপনার সমস্যা হচ্ছে, আপনি ফিজিক্যালি উইক হয়ে যাচ্ছেন, আপনার ফিজিক্যালি পেইন আপনি অনুভব করতেছেন, কিন্তু ডাক্তার বলতেছে না এই ধরনের কিছু নাই, তাহলে আপনি ধরে নিতে পারেন সেটা শনি অথবা রাহু অথবা কেতু, এই তিনটা যে কোনো একটা দুষ্প্রভাব আপনার জীবনে আছে। তো মূলত শনির প্রভাবের ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি হয়। তো এই ক্ষেত্রে প্রথমত আমি বলবো যে আগে অবশ্যই আপনার আপনাদের কুণ্ডলীকে মাস্ট বি বিশ্লেষণ করান, এটা আপনাদের জন্য জরুরি, অবশ্যই আপনারা আপনাদের কুণ্ডলীকে জীবনে একবার হলেও বিশ্লেষণ করান। আপনারা যদি চান আমার মাধ্যমে আপনাদের কুণ্ডলীকে বিশ্লেষণ করাতে পারেন, এজন্য আপনারা ঘরে বসে এই কাজটা করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডিরেক্ট আমাকে ফোন করতে পারেন, আমার মাধ্যমে ঘরে বসে আপনারা আপনাদের কুণ্ডলীকে বিশ্লেষণ করাতে পারেন। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে এরকম যদি মানে প্রবলেম যদি হয় আপনার উপরে, যদি শনির মারাত্মক দুষ্প্রভাব আপনার জীবনে যদি থেকে থাকে, তাহলে জালের কাঠি আপনার জন্য সুইটেবল হবে,
শনির দুষ্প্রভাব কাটাতে। এখন জালের কাঠি, আপনি কোন জালের কাঠিকে ব্যবহার করবেন এইটা খুব গুরুত্বপূর্ণ। আপনাকে দেখতে হবে যে জালের কাঠি বলতে আপনাকে কালো জালের কাঠিকে আপনাকে ব্যবহার করতে হবে, এবং খেয়াল করতে হবে যে এই জালগুলো সাধারণত যেন সামুদ্রিক জাল হয়। সামুদ্রিক জালটা খুব ভালো কাজ করে, তাই বলে যে নদীর জাল বা অন্যান্য যে জালগুলো ব্যবহার করা হয় এই জালগুলো যে কাজ করে না তা কিন্তু না। অন্যান্য জালগুলো কাজ করে, সামুদ্রিক জালটা একটু দ্রুত কাজ করে। যদি আপনি সামুদ্রিক জাল ম্যানেজ না করতে পারেন সেক্ষেত্রে আপনি নর্মাল যে কোনো জাল ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে জালটা যেন কালো হয় এবং জালটা যেন ব্যবহৃত হয়, অর্থাৎ জালটা মানে ব্যবহার করা, একদম নতুন জাল থেকে আপনারা এটাকে ব্যবহার করবেন না। জালের যে কাঠিটা হয় এই কাঠিটা কিন্তু লোহার হয়। এখন আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করি যে কে কেন এই জালের কাঠি আপনার শুধুমাত্র শনির জন্য কাজ করে। আমরা জানি, বিশেষ করে যারা জ্যোতিষবিদ্যা নিয়ে পড়াশোনা করতেছেন তারা এই জিনিসটা জানেন, শনির যে ধাতু, শনির ধাতু কিন্তু লোহা এবং জালের কাঠিটা হয় লোহার, তো এই জন্য এটা আপনার শনির কাজ করবে। এছাড়া শনির শুভ রং হচ্ছে হলো কালো। যদি আপনি কালোকে ব্যবহার করেন তাহলে শনির দুষ্প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। তো কালো জালের যে কাঠিগুলো হয় এই কাঠিগুলা সাধারণত কালোই হয়, তো আপনাকে যখন আপনি কালো জালকে ব্যবহার করবেন তখন হচ্ছে হলো আপনি আপনার শনির দুষ্প্রভাব আপনার উপর থেকে কাটা শুরু হবে। আপনি এটাকে হাতের বাজুতে অথবা মাজায় বানলে নর্মালি মাজায়, আর যদি হাতের বাজুতে ব্যবহার করেন তাহলে ডান হাতের বাজুতে ব্যবহার করবেন। এছাড়া অন্য কোথাও আপনাকে ব্যবহার করাটা জরুরি না, বা অন্য কোথাও ব্যবহারে আপনি খুব একটা ভালো ফল পাবেন না। আপনাকে বলতে পারে যে আপনি গলায় ধারণ করেন, বা অনেকের গলায়ও আপনি দেখতে পারেন, কিন্তু সেগুলো খুব কম কাজ করে। আপনি হাতের বাজুতে অথবা মাজায় এই দুটো জায়গার যে কোনো একটা জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। এখন ব্যবহার হচ্ছে হলো আপনি কীবারে ব্যবহার করবেন। অবশ্যই এটাকে আপনি শনিবারে ধারণ করবেন, সূর্যাস্তের পরে, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পরে যখন অন্ধকার হয়ে যায় সেই সময়টা আপনাকে ধারণ করতে হবে শনিবারে। আর এটার ক্ষেত্রে যদি আপনি বলেন যে শুদ্ধির যে ব্যাপারটা, শুদ্ধির ব্যাপারটা খুব একটা জরুরি না, মানে এই জালের কাঠির জন্য আপনার শুদ্ধিটা খুব একটা জরুরি না। বরঞ্চ আপনি যদি এই কাঠিটাকে মানে দুধে ভেজান, দুই তিন ঘন্টা ভিজায় রাখেন, সেই ক্ষেত্রে এই কাঠির কার্যকারিতা আরও অনেকটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে শুদ্ধি না করে পড়ার বিষয়টা, বিশেষ করে জালের কাঠির ক্ষেত্রে, যদি আপনার জালের কাঠি হয় তাহলে অবশ্যই এই ক্ষেত্রটায় আপনার শুদ্ধি করার কোনো দরকার নেই, আপনি নর্মালি পড়তে পারবেন। এখন হচ্ছে হলো আপনি কোথায় পাবেন, এই জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। একজন বলবে আমার কাছে আছে, আরেকজন বলবে আমার কাছে ভালোটা আছে, কী দরকার আপনার? আপনি একটু কষ্ট করে খুঁজে একটা জেলের সাথে যোগাযোগ করেন, একটা জেলের ডিরেক্ট আপনি তার জাল দেখেন, যাওয়ার পরে আপনি দেখলেন যে হ্যাঁ কালো জাল, সে যেহেতু জেলে মাছ ধরে, সো তার অব্যবহৃত একটা জাল থেকে আপনি হচ্ছে হলো বেশ কিছু কাঠি আপনি একবারে সংগ্রহ করতে পারেন। আপনার কাছ থেকে সে জেলে খুব একটা বেশি নেবে না, আর আপনি যদি খুশি হয়ে তাকে কিছু টাকা বেশি দেন সেটা আপনার ব্যাপার, তো প্রাইস আপনার খুব একটা বেশি পড়তেছে না। আপনাকে একটু কষ্ট করে জেলের মাধ্যমে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন, তো এটাকে ব্যবহারে আপনি খুব ভালো ফল পাবেন, আপনার ফলটা কিন্তু মানে খুবই ভালো হবে। আপনি যদি আপনি জালের কাঠি ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আপনি সোলেমানি একে ব্যবহার করতে পারেন, কিন্তু যদি জালের কাঠি ব্যবহার করতে চান শনির জন্য জালের কাঠিটা খুব বেস্ট একটা জিনিস, তা আপনি চাইলে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এবং আমার মনে হয় যে আপনি এটার থেকে যথেষ্ট ভালো লাভ বা ফায়দা আপনি এটার থেকে তুলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার কারণে এই ধরনের ভিডিও কন্টিনিউ আমার চ্যানেলে আসতেই থাকে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাসায় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।